22 আগস্ট কাজাখস্তানের সামকেন্তে অনুষ্ঠিত হয় 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ। এই ইভেন্টেই সোনা জিতে ইতিহাস গড়ল পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কিশোর শুটার অভিনব সাউ। 10 মিটার এয়ার রাইফেলের জুনিয়র বিভাগে ব্যক্তিগত এবং দলগত দুই ক্ষেত্রেই ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে সোনার পদক জিতেছে সে। ব্যক্তিগত বিভাগে অভিনব হারিয়েছে দক্ষিণ কোরিয়ার প্রতিযোগী হুন সেও লিকে। দলগত বিভাগে অভিনব, সুরেশ এবং হিমাংশু এই ভারতীয় ত্রয়ী পরাস্ত করেছে শক্তিশালী চীনকেও। কাজাখস্তানে অনুষ্ঠিত হওয়া এশিয়া শুটিং চ্যাম্পিয়নশিপে জুনিয়র বিভাগে 10 মিটার এয়ার রাইফেলে সোনা জয় করেছে অভিনব। দলগত ইভেন্টে এসেছে তার আরেকটি সোনা। দলগত ইভেন্টে এশিয়া এবং বিশ্ব রেকর্ডও করেছে অভিনব সাউয়ের গ্রুপ। আসানসোলের এডিটি কলোনির বাসিন্দা অভিনব। আসানসোলের সেন্ট ভিনসেন্ট স্কুলের ছাত্র সে। এই সাফল্যের পিছনে রয়েছে স্কুলেরও অবদান। অভিনব স্কুল থেকে বরাবরই সাহায্য পেয়েছে, না হলে পড়াশোনার সঙ্গে সঙ্গে শুটিংয়ের এই সাফল্য হয়তো অধরাই থেকে যেত অভিনবের। খেলাধুলার পাশাপাশি এবছরই উচ্চ মাধ্যমিক পাশ করেছে সে। ছেলের সাফল্যে স্বাভাবিক খুশি বাবা মা। ছেলের প্রশিক্ষণের দিকটাও তিনিই দেখেন। অভিনবের এই সাফল্যে নিজের এক্স হ্যান্ডেলে উচ্ছ্বাস প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই শুভেচ্ছা বার্তা পেয়ে অত্যন্ত খুশি অভিনবের পরিবার। এ বিষয়ে তিনি জানান, ভালো লাগছে। আর ও 2022 থেকে ইন্টারন্যাশনাল অ্যারিনাতে খেলছে আর অনেকগুলো মেডেল জিতেছে। 14টা মেডেল হলো এই নিয়ে ওর অভিনবের। আর ন্যাশনাল মেডেল অনেকগুলো আছে। 2018তেও প্রথম ন্যাশনাল শুটিং চ্যাম্পিয়ন হয় কেরালাতে, ট্রিভ্যান্ড্রামে। তারপর থেকে ওর জার্নি স্টার্ট হয়েছে ন্যাশনাল অ্যারিনাতে। আর 2019-এ আমাদের প্রধানমন্ত্রী ওকে কংগ্র্যাচুলেট করেছিলেন টেলিভিশনে, যখন ও সব থেকে কম বয়সে খেলো ইন্ডিয়া গোল্ড মেডেলিস্ট হয়েছিল। তো তখনও আমরা অনেক খুশি হয়েছিলাম। আর এবার মুখ্যমন্ত্রীজি কালকে দিদি ওকে টুইট করে কংগ্র্যাচুলেট করেছে, সেটাও আমাদের খুবই ভালো লেগেছে। কি আমরা যে জিনিসের জন্য অপেক্ষা করছিলাম, কি স্টেট গভর্নমেন্ট থেকে কখনো রেকগনিশন পাইনি, কালকে অ্যাট দ্য এন্ড পেয়েছি। খুবই খুশি আমরা। আপাতত 2028 সালের অলিম্পিক গেমসকে পাখির চোখ করে এগোতে চায় অভিনব এবং তার পরিবার। কে বলতে পারে, হয়তো অদূর ভবিষ্যতে অলিম্পিকে সোনা নিয়ে এসে দেশের নাম উজ্জ্বল করবে সে। আমাদের পুরো মাধ্যম পরিবারের তরফ থেকে অভিনবের জন্য রইল একরাশ শুভেচ্ছা। ব্যুরো রিপোর্ট, মাধ্যম।